আমি তোমার বিরহে আরে হইছে ভিডিওতে ভিডিও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যায় আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা হয়েছি, সিলেটের সেই গোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে, এবং পাশাপাশি আমরা হযরত শাহজালাল মাজার এবং এবং চা বাগান, মালনীছড়া চা বাগানও দেখবো। তো আমাদের যাত্রা শুরু হয় সন্ধ্যা ৯টায় যাত্রা শুরু করে আমরা হাইস গাড়িতে আমরা যাই, এবং আমরা এখন যাচ্ছি বন্ধু বান্ধবরা সবাই মিলে। তো পুরো ব্লগ জুড়ে আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সিলেটের বিভিন্ন স্থান দেখানোর চেষ্টা করবো। তো এই ভিডিওতে আপনারা দেখতে পারেন গোলাগঞ্জ সাদা পাথরের বিভিন্ন আলোকচিত্র। এখন দেখতে পাচ্ছেন যে আমরা সকাল সকালে চলে এসেছি। আমরা যখন আসি আসলে চারিদিকে কেউ নেই, এবং এখানে ভারতীয় গাড়ি দিয়ে এখান থেকে পাথর নেওয়া হয়। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি বন্ধু বান্ধব মিলে গোলাগঞ্জ সাদা পাথর সিলেটে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াও পরিবেশ, বন্ধু ওয়াও না পুরো ওয়াও পরিবেশ। আমরা ঘুরছি, যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে পাহাড়। আমরা নৌকা দিয়ে ওপারে যাবো, পার হবো, দেখে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন মেঘালয় পাহাড়। ভারত আমাদেরকে কিছুই দেয়নি, ভারত পুরাটাই নিচে। ওই যে আমাদের বন্ধুরা যাচ্ছে, আমরা পিছনে। সামনে অসাধারণ ভিউ, আসলে অনেক দেখাই। গোলাগঞ্জ সাদা পাথর, মেঘালয় পাহাড় অসাধারণ সুন্দর। আমরা যাচ্ছি, আমরা পার হবো, তো দেখতে থাকুন। আমরা যাচ্ছি আমাদের সাদা পাথরের উদ্দেশ্যে। তো গাইস, আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিও দেখতে পারবেন। ওই যে আমাদের আরেকটা বোট, আর এই যে আমরা যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। দেখতে পাচ্ছেন আমার পিছনে পাহাড়, এবং আমরা নদী দিয়ে পার হয়ে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে যাচ্ছি। বুট দিয়ে যাওয়ার সময় পানি ছোঁয়ার যে একটা আনন্দ, সত্যি অনেক মজা। আমি একটু পানি ছুঁয়ে নিচ্ছি, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের জাম্বু ম্যান এবং আমাদের রনি বন্ধু। আমরা যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে। সাদা পাথর, ঠিক আছে, মানে ওয়াও বিউটিফুল, মানে ওয়াও। আমরা সাদা পাথর যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বুট দিয়ে সাদা পাথর যাচ্ছি। আপনাদেরকে সাদা পাথর পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। দেখানোর পাশে হচ্ছে মেঘালয়ের পাহাড়। আপনারা দেখেন সাদা পাথর, সিলেট অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। আমরা নৌকাতে টিকিট কাটলাম। ঘুরা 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 আফ্রিকান ঘুরা। জয় বাংলা। ভাল লাগছে না আমার এর মধ্যে পানি মেঘালয় থেকে আসছে পানি, ঠিক আছে। আমরা কাছাকাছি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। ও ছোট ছোট নৌকা বেয়ে যাচ্ছে, সাথে আমাদের আফ্রিদি ভাই। ঘুরা ঘুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ বোট ভাড়া করে যাচ্ছে সেই গোলাগঞ্জের সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেক মানুষ বোট, সেই সুন্দর, আসলে যাওয়াটা অনেক মজা। আমাদের বোট নাম্বার ছিল 10 নম্বর বোটে আমরা গিয়েছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখতে পাচ্ছেন আপনারা, আমরা চলে এসেছি সাদা পাথর বোলাগঞ্জ 0 পয়েন্ট। আমরা নামছি, ধীরে ধীরে নামছি। এই দেখেন স্রোত, অস্থির পরিবেশ, সেই আপনারা দেখতে পাচ্ছেন হুনা পানি আর পানি। ভারত থেকে পানি দেখতে পাচ্ছেন। এই দুধের ছেলে আগাতে পারছি না। ভ্রমণ পিয়াসীদের জন্য বোলাগঞ্জ সাদা পাথর এক অসাধারণ জায়গা। আমাদের ঘোরাঘুরি শেষ হওয়ার পর আমরা এখন চলে যাচ্ছি। আমরা সবাই বুটে চলে আসি এবং আসলে এত সুন্দর একটি জায়গা ছেড়ে যাচ্ছে, মানে কষ্টই লাগছে। আপনারা যদি পিছনে দেখেন পাহাড় এবং সামনে নদীটা এবং এর পানি এত স্বচ্ছ। আমরা চলে যাচ্ছি সাদা পাথর থেকে। সাদা পাথর ঘোরাঘুরি শেষ, নৌকা